হ্যালো। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো ব্যাঙ্গালোর এমন একটা জায়গা যেখানে ওয়েদার ভীষণ ভালো। না ঠান্ডা না গরম। যেহেতু আমরা খুব ওপরেই থাকি মোটামুটি একটু। তো ওখানে আমাদের ঘরে ফ্যান চালাতে হয়ই না বলতে গেলে। আম তো এখানে একটাই প্রবলেম সেটা হচ্ছে এই রোদ। আপনি দেখে বেরোবেন এই প্রচণ্ড রোদ। কিন্তু কিছু ১০-১৫ মিনিট পরে একদম এরকম কালো করে একদম আকাশ কালো হয়ে যাবে এবং তারপর মুষলধারে বৃষ্টি। এবং এখানে বৃষ্টির এতটাই মুষলধারে হয় যে পুরো সামনেই কী আছে দেখা যায় না। যেরকম আমাদের এখান থেকে ভারতীয় সিটিটা দেখা যায়, আমার অন্যান্য ভিডিওতে দেখবেন ভারতীয় সিটিতে দেখা যায়। কিন্তু এখানে বৃষ্টি এতটাই জোরে হচ্ছে এবং এতটাই বেশি হচ্ছে যে ভারতীয় সিটি আর দেখা যাচ্ছে না। তো তাহলে বোঝাই যাচ্ছে কীরকম জোরে বৃষ্টি হচ্ছে। দ্বিতীয়ত এখানে বৃষ্টির জল প্রচণ্ড যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডাই বলা যেতে পারে। তো বৃষ্টির জল খুব ঠান্ডা। বৃষ্টির জল হাতে বা পায়ে যেখানে বা মাথায় যেখানেই পড়ুক না কেন একদম মনে হবে যেন একদম ফ্রিজ থেকে পড়েছে, এতটাই ঠান্ডা। আমার তাই মনে হয়েছে। আমি একটু শীতকাতুরে আছি, আমার তাই মনে হয়। তো আমি যতবারই বৃষ্টিতে ভিজেছি ব্যাঙ্গালোরে আমি সর্দি কাশি জ্বর নিয়ে ভিজেছি। তো এমনি ওয়েদার ভালো। ব্যাঙ্গালোরে এই জন্যই মানুষ এত থাকে কারণ এখানে ওয়েদার খুব ভালো। প্লাস চাকরি বাকরির সুবিধা তো আছেই। সেটা তো একটা আছেই। বাট ওয়েদার খুব ভালো এখানে।